বয়স যখন 40 হয় তখন উচ্চশিক্ষিত আর নিম্ন শিক্ষিত সবাই সমান। আপনি কত বড় শিক্ষায় শিক্ষিত হয়েছেন সেটি নিয়ে থাকবে না আর কোনো ভাবনা। বয়স যখন 50 হয় তখন কে কালো কে ফর্সা তা নিয়ে থাকবে না আর কোনো চিন্তা। দেখতে কে কতটুকু সুন্দর, দেখতে কে সুন্দর না, কে স্মার্ট আর কে স্মার্ট ছিল না, এটা নিয়ে আর কেউ ভাববে না। বয়স যখন 60 পার হয় তখন উচ্চ পজিশনের চাকুরি আর নিম্ন পজিশনের চাকুরি এটা আর কোনো ব্যাপার নয়। এমনকি একজন পিয়নও অবসরে যাওয়া বসের দিকে ফিরে তাকাবেও না। বয়স যখন 70 পার হয় আপনার বড় ফ্ল্যাট, বড় বাসা এটা কোনো গর্বের বিষয়ই থাকবে না। বরং বাসা বড় হলে আপনার মেইনটেইন করা আপনার পক্ষে খুবই কষ্টকর। ছোট একটা রুম হলেই আপনার চলে। বয়স যখন 90 পার হয় ঘুমানো আর জেগে থাকা একই কথা। আপনি ঘুম থেকে জেগে উঠে কি করবেন তা আপনি নিজেও জানেন না। বয়স যখন 100 পার হয় তখন আপনার বেঁচে থাকা আর বেঁচে না থাকা এতে কিছুই যায় আসে না। কারণ পৃথিবী আপনাকে নিয়ে আর ভাবে না। সর্বোপরি আপনি কতটা বছর এ দুনিয়াতে বেঁচে আছেন কিংবা বেঁচে থাকবেন, আপনি কি করছেন কিংবা কি করবেন, এক পর্যায়ে এটার কোনো মূল্যই থাকবে না। শুধু মূল্য থাকবে আপনি দুনিয়াতে বসে আপনি আখিরাতের জন্য তথা আপনার নিজের জন্য আপনি কি করছেন সেটাই হচ্ছে মুখ্য বিষয়। আপনি এখন কোন জায়গায় আছেন, কোন অবস্থানে আছেন সেটা জানি না। আপনি যদি মনে করেন আপনার উপরই সবাই নির্ভরশীল, তাহলে একটা কথা ভাবুন, আল্লাহ না করুক আপনি যদি আজ মারা যান, আপনার বাসায় আগামী কালকে থেকে কেউ কি না খেয়ে থাকবে? একদমই না। আপনি হয়তোবা দেখবেন না, কিন্তু নিজের মতো করে সবাই ভাবা শুরু করে দিবে। আপনাকে নিয়ে ভাবার আর কারো সময় থাকবে না। এটাই হচ্ছে দুনিয়া। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।